আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নোট 7 এর একটা সিপিইউ লাগানোর জন্য ট্রাই করতেছি। মোবাইলটার প্রবলেম ছিল, আপনার স্ক্রিন ব্লু হয়ে যেত, সেজন্য আমি এটার সিপিইউ রিভলভ করছি। এখন আমি সিপিইউটা বসাবো, তারপরে ফুললি আমি মোবাইলটা ওপেন করব। ওপেন করার পরে দেখাবো যে এটা আসলে গ্রাফিক্স প্রপারলিভাবে কাজ করে কিনা, সেজন্য আমি ট্রাই করতেছি। তাহলে দেখুন, আশা করি ভালো লাগবে।